প্রিয় দর্শক, মাত্র 15,000 টাকায় আজকে পাচ্ছেন ভিশনের একদম নতুন ফ্রিজ, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকবে? 10 বছর। 10 বছর 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি জি, মানে এত বড় উপহার দিয়ে দিবেন একদম ফ্রি। মানে আজকে ফ্রিজ না কিনলে উপহার পাবে শুধু ভিডিও দেখলে? জি, ভিডিও দেখলে উপহার পেয়ে যাবে। ওকে প্রিয় দর্শক, ভিডিওতে আরো অনেক অনেক ধামাকা আছে, আপনারা একটু ওয়েট এই করেন। গিফটটা কিভাবে পাবেন ভিডিওর শেষ দিকেই আমরা জানাই দিব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ওকে, আপনারা হচ্ছে যে এই ভিডিও থেকে ফ্রিজ কিনেন বা না কিনেন, মানে গিফট আপনারা পাবেন একদম ফ্রিতে পেয়ে যাবেন। ভাই শুরুতে আপনার লোকেশন একটু জেনে নিন। যে আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে সব প্রোডাক্টই একদম জলের দামে ফলের রস পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা হলো ধলপুর বউবাজারের মাথায়, সাইদাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মেইন রোডে আসলে হবে। আচ্ছা, এই মুহূর্তে ভিশনের আজকে তো ভিশনের ফ্রিজ দেখবো। জি জি, ভিশনের ফ্রিজে অনেক কালেকশন আছে। জি, অনেক। এই মুহূর্তে সর্বনিম্ন প্রাইস কত আছে ভাই ভিশনে? ভিশনের দাম সর্বনিম্ন যেটা সেটা আমি দেখাবো, কিন্তু ভিশনের ফ্রিজে আমরা এত দাম কমাই দেবো, একটা ফ্রিজে 33,000 টাকা কমাই দেবো। মানে এক ফ্রিজে 33,000 টাকা কমাই একদম দিবেন? লেস করে দেবো। প্রাইসটা চেক করে নেবেন আরেকবার? অবশ্যই চেক করে নেবেন, আপনারা চেক করে নেবেন। আমরা 33,000 টাকা কমাই দিই একটা ফ্রিজ। এটা কিন্তু 100%। আপনার ভিডিওটা শেষ দিকে আমরা এটাও দেখাই দেবো কোন ফ্রিজে আমরা 33,000 টাকা ছাড় দিব। ওকে, আমরা তাহলে প্রথমে কোনটা দেখবো ভাইয়া? সর্বপ্রথম আমরা ফ্রিজ যেটা দেখাবো, এটা যে দেখেন ভিশনের 10 সেফটি একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, নেট ভলিউম হলো 150 লিটার আর গ্রস ভলিউম 175 লিটার। এটা হলো যে উপরে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। নিচে নরমাল। জি, আচ্ছা 50-50 ফ্রিজটা কিন্তু ফ্রিজটা খাটো হলো, ভিতরে কিন্তু গভীরতা ভিতরে অনেক জায়গা। হ্যাঁ, অনেক জায়গা আছে। জি, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন তাহলে? যে এটার প্রাইস হলো আপনার 29,800 টাকা। আমরা এটাতে 20% ডিসকাউন্ট দেবো। আও আজকে ভিশনের ফ্রিজে 20% ডিসকাউন্ট। জি, 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো 23,800 টাকা। মাত্র 23,800 টাকা পাচ্ছেন ভিশনের শুধু ফ্রিজ। 20% দিয়ে শেষ নয়, যাদের ডাউট হয় এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছে আসলে, আচ্ছা আচ্ছা, তারা শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবে, তাদের জন্য আরো 1% এক্সট্রা থাকবে, মানে 21%। 21%। আর এসে যারা আসবে, যারা এসে এসে নিয়ে যাচাই যাবে। বাছাই করবে, যদি হয় ভালো মনে হয় তারা যদি পারচেজ করবে, তাদের জন্য 1%, এমনি 20% দেবো। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোনটা আছে? এর পরবর্তীতে 9 সেফটি একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, নতুন, একদম সম্পূর্ণ নতুন কালার, আপডেট কালার আছে এটা। এটা হলো উপরে ডিপ। আজকে ভিশনের অনেক অনেক কালেকশন আছে, একটু আপনারা ওয়েট করেন। জি, উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। জি, এটা হলো 55-45 এর, নরমালটা একটু বড়। নরমাল একটু বড়। জি, ওকে, আর এটা এমআরপি হলো আপনার 28,500, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো হলো 22,800 টাকা। 22,800 টাকা। জি। ওকে, আর ভিশনের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600 এ গ্যাস শেষ করেছে, আমরা দেখতে পারতেছেন অনেক বড় করে লেখা আছে। এটা রেফ্রিজারেন্ট R600 এ গ্যাস, এই কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসে, এনার্জি সেভিং। আর 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে এখানে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয় না এবং R600 এ গ্যাস ইউজ করা হয়নি, তাহলে তাকে আমরা 1 লক্ষ টাকা শোরুমের তরফ থেকে গিফট দিয়ে দেবো। আমাদের ভিডিও অনেকে দেখতেছেন, অনেক ইঞ্জিনিয়ারে দেখতেছেন, হয়তো আপনার কোম্পানির তরফ থেকে না, আপনি এসে যদি প্রমাণ করতে পারেন তাহলে 1 লক্ষ টাকা ফ্রিতে নিয়ে যাবেন। ওকে, আপনার ফ্রিজ কেনার প্রয়োজন আপনার পারলে প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে 1 লক্ষ টাকা ইনকাম করুন। জি। আচ্ছা, এর পরবর্তীতে এটা দেখেন কত লিটার ভাইয়া? এটা 200 লিটার একটা ফ্রিজ। 200 লিটার অনেক বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, উপরে ডিপ নিচে নরমাল, সবগুলো চেম্বার দেয়া আছে। জি, খুবই চমৎকার, কালারটাও দেখেন। মানে এটা তো মানে ভিশনের অ্যাডে দেখা যায় মাঝে মাঝে। জি জি, খুবই চমৎকার একটা কালার করছে, এই ফ্রিজটা খুবই চলে। আর প্রত্যেকটা ফ্রিজে যতগুলো সাইজ দেখাইতেছি, প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, জি, আপনারা এই হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পারবেন। ওকে, এটা প্রাইসটা কত রাখছেন? এমআরপি হলো 36,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,500 টাকা। 29,500 টাকা। দেখেন ভীষণ ফ্রিজ কেন কিনবেন, ভীষণ ফ্রিজ কিন্তু অনেক মজবুত। দেখেন এগুলো কিন্তু বাচ্চাদের বাড়িতে ভাঙবে না। আর দেখেন, এই ভাই নিচেটা না না ভাই, এটা ভাঙার কোনো স্কোপ না ভাই, অনেক মজবুত ভাই। কি বলেন ভাই? ভীষণ যেহেতু প্রাণ আরএফএল এর একটা অঙ্গ প্রতিষ্ঠান, আরএফএল এর প্লাস্টিক কিন্তু প্লাস্টিকের রাজা আসলে দেন, রাইট। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আর এই ইউজ করেছে ফুড গ্রেড প্লাস্টিক এবং ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে। ওকে, ফুড গ্রেড 100% ফুড গ্রেড এবং ভার্জিন প্লাস্টিক ইউজ করেছে। পরবর্তীতে দেখেন বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, দেখেন খুবই চমৎকার কালার, দেখেন আচ্ছা, আপনাকে স্পষ্ট দেখা যাচ্ছে। জি, ড্রেসিং টেবিল লাগবে না, দেখেন। আর এই ফ্রিজগুলো, ভীষণের ফ্রিজগুলো কিনলে হয় কি, বাসার সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়। এক দিয়ে 3 in 1 আপনি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, বাসার সৌন্দর্য বর্ধক ডেকোরেশন হিসেবে ইউজ করতে পারবেন, আর ফ্রিজ হিসেবে তো ইউজ করতে পারবেন। আর ভীষণের প্রত্যেকটা একটা ফ্রিজের সাথে কোনো ফ্রিজের সাথে কিন্তু স্টেবিলাইজার ইউজ করা লাগবে না, এই কারণে আপনার জি জি 2 থেকে 3,000 টাকা আপনার সেভ হয়ে গেল। আচ্ছা, এটা 222 লিটার আর গ্রস ভলিউম হলো 229 লিটার। ওকে, এটার প্রাইসটা কত রাখছেন? এটার প্রাইস হলো 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। 31,500 টাকা। ওকে, এরপর যে ফ্রিজটা দেখাবো, ওয়াও একটা ফ্রিজ ভাই, ওয়াও একটা ফ্রিজ, এত চমৎকার। এটা ফুল ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারবেন। এই জায়গাটা ফুলটা ফাঁকা,
আপনারা যেখানে ভাই একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, বাইকে দুজনকে স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই ফুলটা পার্পল ফুলটা মানে এত চমৎকার লাগে ফ্রিজটা, বাসা সুন্দর ব্ল্যাকের মধ্যে জিনিসটা একদম ফুটে রয়েছে, একদম ফুটে রয়েছে ভাই। 200 লিটারের একটা ফ্রিজ, এটা এমআরপি হলো 37,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 30,300 টাকা রাখবো। ও 30,300 টাকা এত চমৎকার একটা ফ্রিজ পাচ্ছেন। আর একটা জিনিস খেয়াল করছেন, বিশনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 22,000 থেকে 35,000 মধ্যে বাজেটেবল ফ্রিজ পেয়ে যাবেন কিন্তু। ওই এই মাস থেকে শুরু করছে এই পর্যন্ত একদম মানে 30,000 এর উপরে যায় না এখনো। জি জি জি, এই বাজেটেবল ফ্রিজ আপনার বিশনের যে কোনো ফ্রিজই নেন বাজেটেবল ফ্রিজ পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই? এর পরবর্তীতে যেহেতু ডিজিটাল বাংলাদেশে আমরা বসবাস করতেছি, যারা ডিজিটাল ফ্রিজ নিতে চায় তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন টাচ সিস্টেম, টোটালি টাচ কন্ট্রোল কিন্তু। ও আচ্ছা, টাচ কন্ট্রোল, এর আমরা একদমই লেটেস্ট নাকি এটা? একদম লেটেস্ট, কালারটাও দেখেন, কালারটা একদম ফুটে রয়েছে, মারাত্মক কালার এটা। দেখেন এরপর উপরে হলো এটা, ও উপরে নরমাল, উপরে নরমাল, নিচে ডিপ। জি নিচে। আচ্ছা, এটা জি চারটা ডয়ার কিন্তু। জি জি দেখেন চারটা ডয়ার, আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। এই দেখেন। এই ভাই আস্তে আস্তে ভাই, কিচ্ছু হবে না ভাই। ওটা কি বলেন ভাই, কত উপর থেকে ফেলছি দেখছেন, ফাইটে বের যায় না তো? না ভাই দেখেন, এই যে কোনো সমস্যা হবে না ভাই। আচ্ছা আচ্ছা, মজবুত ফ্রিজ ভাই, এটা মজবুত ফ্রিজ। ওকে, আপনারা যারা মানে কম বাজেটে ভালো মানের ফ্রিজ চান, জি তাদের জন্য ভীষণ। জি, এটার প্রাইস হলো 41,400, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,120 টাকা মতো। ও 33,120 টাকা, এত টাকা 120 টাকা বাদ, যেমন 33,000 টাকা। অবশ্যই ব্লগসের নাম বলতে হবে। আচ্ছা, আমরা সাইড ব্লগ থেকে ভিডিও দেখছি, এটাতে আমরা 120 টাকা কমায় রাখেন। ওকে, এরপরে কোনটা আছে ভাই? এই যে 262 লিটারের আরেকটা, মানে কোনটা থেকে কোনটা দেখা হবে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু চমৎকার। গত ভিডিও থেকে যেন বলছিলেন খাই কালার, জি সবগুলা ভাই খাই কালার। খাই কালার, জি দেখেন খুবই চমৎকার ভাই, চমৎকার একদম। ওকে, এটার এমআরপি হলো 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 33,700 টাকা। 33,700 টাকা। আর ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা সিটির মধ্যে বাসার নিচ পর্যন্ত 500 টাকা, এবং ঢাকা সিটির বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 1,000 টাকা। 1,000 টাকা সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাটি থেকে বান্দরবান, যেখানে হন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র 1,000 টাকা। ওকে, আরেকটা সুখবর দিয়ে দেই, যারা সাইড বাই ব্লগ দেখে অর্ডার করবেন, প্রথম সৌভাগ্যবান 10 জন পেয়ে যাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম টেকনাফ থেকে। ও আপনারা যারা ভিডিও দেখছেন মানে ফ্রিজ কিনবেন, খুব দ্রুত যোগাযোগ করেন তাহলে জি জি প্রথম 10 জন ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। জি ওকে, এটা কিন্তু হয়তো কালকেও হয়ে যেতে পারে, আজকে ভিডিও ছাড়লে কালকেও কিন্তু হয়ে যেতে পারে, রাইট। জি, এজন্য খুব দ্রুত আপনারা অর্ডার করে দেন যারা ডেলিভারি ফ্রি নিতে চান। আচ্ছা, এর পরবর্তীতে 217 লিটার একটা চমৎকার ফ্রিজ দেখেন, মানে এই ফুলটা যদি আমি মানে রোডের মাঝখানে দাঁড়া করে দেই, এত চমৎকার লাগবে দূর থেকেই, আপনার 200 মাইল থেকে দূর থেকে মনে দেখা যাবে এরকম একটা এত চমৎকার। দেখেন এটাও সম্পূর্ণ মিরর কিন্তু। আচ্ছা, মিরর, উপরে ডিপ, নিচে নরমাল, এটা চারটা দাগ, 1 2 3 চারটা দাগ, আবার এই যে এখানে কিন্তু আবার স্পেশাল এগুলো কিন্তু অনেক মজবুত ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। এটা এমআরপি হলো 38,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 30,700 টাকা। 30,700 টাকা, মানে এখন পর্যন্ত আমরা 30,000 টাকার উপরে যাইতেই পারলেন না। জি জি, এর পরবর্তীতে আরো অনেকগুলো ফ্রিজ আছে দেখাই, মানে এছাড়াও আমাদের কালেকশনে সবগুলো ফ্রিজই আছে। আপনার www.bishon.com এই ওয়েবসাইটে ঢুকে যে মডেলটা পছন্দ হয় ওই মডেলের ফ্রিজটা নিতে পারেন। কারণ এটা আমাদের কাছে আছে মিরর ফ্রিজ, হ্যাঁ, মিররের মধ্যে মিরর ছাড়া যে জিডিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, জিডির দাম 1,000 টাকা কম হয়। আচ্ছা, এটা কিন্তু ভাই আরো মারাত্মক, মানে এক একটা থেকে একটা, কোনটা কি বলবো বুঝতেছি না আমি। কাস্টমার শোরুমে আসলে কনফিউজড হয়ে যায় আসলে কোনটা নিবে, হ্যাঁ কোনটা নিবে আসলে। এটাও ভালো লাগে, সবগুলাই খাই কালার, জি সবগুলাই খাই কালার। আচ্ছা, এটার এমআরপি হলো 36,600, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 29,300 টাকা। 29,300 টাকা। আর বিশনের ভাইয়া এটা 180 লিটার। আর বিশনের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা একটা বারকোড যুক্ত ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটা আমরা প্রত্যেক ভিডিওতেই বলি, কারণ যাতে ফ্রিজ আমার ভিডিও দেখে মানুষ উপকৃত হতে পারে। কারণ বর্তমানে তো চোট বাটপার অভাব নেই। দেখেন কিভাবে চিনবেন, এই যে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, কিন্তু কোনো লেখা ঘষা মাজা থাকবে না, কেনার সময় দেখে নেবেন। আর এই যে বারকোড নাম্বার, আর এই যে বডিতে একটা বারকোড আছে, ফ্রিজের পেছনে বারকোড, ফ্রিজের প্রত্যেকটা পার্টস খুলে এরকম একটা বারকোড পাওয়া যাবে। আপনি তো অতটুকু দরকার না, আপনি জাস্ট বডিতে যে বারকোড আছে এই দুটো বারকোড মিলে নেবেন। মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন একটাই, এরকম বারকোড একটাই। কোম্পানি সার্ভারে এই বারকোডটা দেওয়া থাকে। এই বারকোড দিয়ে ফ্রিজটা কবে প্রোডাকশন হয়েছে, কবে ডেলিভারি হয়েছে, আর কবে আপনি কিনছেন, এটা আপনি মানে সব তথ্য ওই সার্ভার কোম্পানির তথ্য থাকবে।
জি। আচ্ছা, আচ্ছা, আর চমৎকার। ফ্রিজ কিনলে আমাদের সমর প্রয়াস ইলেকট্রনিক্স থেকে যদি আপনি ফ্রিজ কিনেন, আমরা অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। রেজিস্ট্রেশন করলে হবে কি, ওয়ারেন্টি কার্ডটা কিন্তু মিসিং হতে পারে, ইঁদুরে কেটে ফেলতে পারে, হারাই যেতে পারে, বাচ্চা নষ্ট করে দিতে পারে, নাকি অনেক সময় মিসিং হয়ে যায়। জি, যে কোনো ভাবে এনি হাও মিসিং হতে পারে। মিসিং যদি হয়ে যায়, আমি যদি অনলাইন রেজিস্ট্রেশন করে দিই, মিসিং হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। জাস্ট বলবেন আমার এই নাম্বার দিয়ে এটা প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করা হয়েছে, তাহলে ওই প্রোডাক্ট দিয়ে আপনার ফ্রিজটা নাম্বার দিয়ে যাবতীয় তথ্য পেয়ে যাবে। মানে আপনার ওয়ারেন্টি কার্ড হারাই গেলেও কোনো প্রবলেম নাই, সার্ভিস 100% শুধু নাম্বারটা থাকলেই হবে। আর বিশনের ফ্রিজ কেনার আরেকটা সুবিধা আমি বলে দেই, এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে পাবেন না। কথাটা একটু জানার দরকার, হয়তো ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। মানে আপনি কেন বিশনের ফ্রিজ কিনবেন? আচ্ছা, ধরুন আপনার বাসার ফ্রিজটা ইলেকট্রনিক ডিভাইস, যে কোনো কোম্পানির ইলেকট্রনিক ডিভাইস নষ্ট হতে পারে, রাইট। বাসায় গিয়ে সমস্যাটা সমাধান হলো না, এটা সময় লাগবে, ফ্যাক্টরিতে পাঠাইতে হবে। অন্য কোনো কোম্পানিতে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। অন্য কোম্পানির ফ্রিজ যদি হয়ে থাকে, তাহলে কি করতে হবে, আপনাকে নিজের ভাড়া দিয়ে, আপনি আছেন কুমিল্লাতে, আপনি আছেন চট্টগ্রাম, কিন্তু সার্ভিস সেন্টার আছে ঢাকাতেই, আচ্ছা, তখন আপনার এই যে কস্ট দিয়ে ঢাকায় পাঠাইতে হবে, তারপরে সার্ভিস করে আবার নিজের টাকা পকেটে করে তারপরে আবার নিয়ে যাবে। কিন্তু বিশনের ফ্রিজ যদি আপনি নেন, তাহলে যদি ফ্রিজে ফ্যাক্টরিতে পাঠাতে হয়, বিশনে কিন্তু গাড়ি সারা বাংলাদেশে ঘুরে, আপনি দেখে থাকবেন রিগেল, বিশন, বিগো, ক্লিক, এগুলো তো আরএফএলেরই, মানে সারা বাংলাদেশে কিন্তু আপনি বিশনে গাড়ি দেখতে পাবেন। আপনি রোডে বের হলেই 8-10টা 20টা গাড়ি দেখতে পাবেন। তো এখন ওই যে কোম্পানির লোক আপনার ফ্রিজটা নিয়ে যাবে, মানে যে ফ্রিজটা সমস্যা নিয়ে যাবে, আপনি যাতে সমস্যা না পড়েন, ওই জন্য একটা অল্টা ফ্রিজ দিয়ে যাবে। ও মানে ধরেন এই ফ্রিজটা আপনার ফ্রিজটা মানে কোনো কারণে নষ্ট হয়ে গেল, জি জি, আপনি ফ্রিজটা কোম্পানির লোক বাসায় সার্ভিস করে দিয়ে যাবে। যদি সার্ভিস না হয়, কোম্পানির নিতে হলে আরেকটা ফ্রিজ দিয়ে পরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওটা সমাধান দিয়ে, তারপরে ওদের ফ্রিজ আপনার ফ্রিজ আপনাকে দিয়ে, ওদের ফ্রিজ ওরা নিয়ে যাবে। ও মানে এটা গাড়ি বা একটা গাড়ি বড় লাগবে, কোম্পানিতে আছে আমার জানা নেই, আমি শুধুমাত্র বিশনে আছে। জি, আচ্ছা আচ্ছা। আর সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিনলে ডিসকাউন্টও পাচ্ছেন, আর এই সার্ভিসটা খুব দ্রুত পেয়ে যাবেন। ওকে, এরপরে ভাই কোনটা আছে? এরপর 280 লিটারের আরেকটা দেখেন, আমি একসাথে খুলে দেখেন, এত চমৎকার, এটা কিন্তু অনেক চমৎকার একটা ফ্রিজ। জি, খুবই অনেকগুলো র‍্যাক দেয়া আছে এখানে। জি, সানডে হওয়ার মানডে, রোজ খাওয়া আন্ডে, যারা আন্ডে পছন্দ করেন তাদের জন্য দেখেন এই ফ্রিজটা একদম। এটা আবার কি ডায়লগ বার করলেন ভাই? সানডে রোজ খাওয়া আন্ডে ভাই, প্রত্যেকদিন ডিম খাইতে হবে, না হলে কিন্তু পুষ্টি মানে অপুষ্টিতে ভুগবে। এই জন্য বেশি বেশি আন্ডা এখানে জমা রাখবেন, তাহলে আপনার বাচ্চারা স্বাস্থ্যবান হবে। ওকে ওকে, এই জন্য এই ফ্রিজটা আপনি নিতে পারেন। এখানে গ্লাসে কিন্তু ডোরে কিন্তু আরেকটা ডিজাইন দেয়া আছে, খুবই চমৎকার। এটা নেট ভলিউম 280 লিটার, গ্রস ভলিউম 290 লিটার। এটা খুবই চমৎকার কালারের। এটার মধ্যে আরেকটা কালার, 2-3টা কালার আছে। এটার এমআরপি হলো 44,500, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 35,600 টাকা। 35,600 টাকা। জি, আর যারা আসবে, আমি আবার মনে করে দিই, যারা শোরুমে আসবেন তাদের জন্য আর 1%। ওকে, এর পরবর্তীতে দেখেন আরেকটা খুবই চমৎকার কালোর মধ্যে, এই ফুলটা খুবই মানে ফুটে উঠছে ভাই, সব বাগার বাচ্চা মতো দেখা যায় ভাই। হ্যাঁ ভাই, দেখেন এটা তো খুব ভালো জায়গা রয়েছে। ওকে, এটা 240 লিটার আর গ্রস ভলিউম 248 লিটার। এটার এমআরপি হলো 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। 31,500 টাকা, মানে সবগুলা ফ্রিজের প্রাইস একদমই কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। ওকে, এরপর মানে কোম্পানি তো রাখছে, আমরা সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিন্তু আরো যাতে মানুষ কিনতে পারে, এই জন্য সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছে একদম হোলসেল প্রাইসে। মানুষ 10টা ফ্রিজ কিনে, অন্যান্য দোকানদার গ্রাম সাইডের বলেন বা যারা একটু ছোট বিজনেস করে, তারা যে দামে কিনে, আপনি কিন্তু একটা ফ্রিজ কিনে ওই দামে পেয়ে যাচ্ছেন, মানে একদম পাইকারি রেট। একদম পাইকারি রেট। আচ্ছা, এর পরবর্তীতে দেখেন খুবই চমৎকার আরেকটা ফ্রিজ, 305 লিটারের, দেখেন অনেক জায়গা কিন্তু। ওকে, চমৎকার জায়গার ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হলো 305 লিটার, গ্রস ভলিউম 224 লিটার। এটা এমআরপি হলো 46,100, ডিসকাউন্ট প্রায় 37,000 টাকা মাত্র। আচ্ছা, 37,000, ওই 37,000 টাকা এটা? জি, মাত্র। মানে এত চমৎকার আর এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন মাত্র 37,000 টাকায়। আচ্ছা, এটার মধ্যে মিরর যেটা, ওটা পড়বে 37,700 টাকা। 37,700 টাকা। জি, মিররের দাম 1,000 টাকা বেশি হয়ে থাকে। আর আরেকটা দেখেন, এত নতুন একটা একদম আপডেট একটা মডেল, দেখেন এত বড় ফ্রিজ, মানে দেখেন খুবই চমৎকার কিন্তু। ও, ভিতরে তো ভাই অনেক নরমাল, উপরে নরমাল, উপরে নরমাল, নিচে ডিপ। আর ড্রয়ার গুলো একটু খুলে দেখেন, কষ্ট করে দেখেন কত বড় বড় ড্রয়ার, কিন্তু অনেক বড় বড় ড্রয়ার, অনেক বড় বড়, 4টা বড় ড্রয়ার, অনেক বড় বড় ড্রয়ার ভাই। এটা প্রাইসটা কত রাখছেন? এটার প্রাইস হলো 52,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 42,300 টাকা। 42,300 টাকা, একদম চমৎকার প্রাইস। এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, তারা ডিপ কিনবেন না নরমাল কিনবেন, মানে কনফিউজে ভুগতেছে না, বলে আমার ডিপও তো বড় লাগে, ডিপ ফ্রিজ কিনলে মনে হয় ভালো হয়, কিন্তু আবার বলতেছে নরমালও তো দরকার হয়। যারা কনফিউশনে ভুগতেছেন তাদের জন্য এই ফ্রিজটা দেখেন, এত বড় ডিপ, এত বড় ডিপ, ওরে বাবা, কোম্পানিতে মনে হয় না পাবেন এত বড়। রাইট, মানে আপনার পুরো একটা হাত আমার ঢুকে গেছে একদম, দেখতে পাচ্ছেন অনেক বড় ডিপ ভাই। আপনার ডিপ কিন্তু লাগবে না, একটা, দুইটা, তিনটা, চারটা টাকা আছে,
হিউজ স্পেস ভিতরে। জি, আপনার ডিপ কিন্তু লাগবে না ভাই, এইটাতে হয়ে যাবে, নরমালও পেয়ে যাবেন, ডিপও পেয়ে যাবেন, অনেক বড় ডিপ। একটা বড় সরো গরু কিন্তু আপনার এখানে কেটে রাখলেও জায়গা খালি থাকবে। রাইট। এটারও এমআরপি 52,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 42,300 টাকা। 42,300 টাকা এত বড় ফ্রিজ? জি জি। বলছিল না 33,000 টাকা একটা ফ্রিজে ছাড় ভাই? একটু সবুর, দেখেন এখনই দেখা দিচ্ছি আমরা, দেখেন আচ্ছা, যে আচ্ছা। ফ্রিজে 33,000 টাকা ছাড় দিবে, একদম দাম কিন্তু আমরা কমাই দিছি ভাই। এই যে ওকে। দেখে দেন, একদম জলে দামে ফলো রয়েছে কাস্টমার। ও এটাতে ভাইয়া? জি দেখেন, ডাবল ডোরের একটা ফ্রিজ, একদম মানে এটা ফ্রিজ নাকি আলমিরা, মানে মানুষ কনফিউজ হয়ে যাবে বুঝছেন ভাই। দেখছেন খুবই চমৎকার কিন্তু ভাই। আচ্ছা বা আচ্ছা। মানুষ আসলে এতদিন চিন্তা করছে, মানে স্বপ্ন ছিল আমি একটা ডাবল ডোরের ফ্রিজ কিনবো, কিন্তু দাম 1 লাখ 1.5 লাখ মানুষ কিনতে পারে নাই। Right. এই চিন্তা করে আমরা এই ফ্রিজের দাম কমাই দিয়ে মাত্র রাখবো 67,000 টাকা। প্রাইসটা চেক করবেন নাকি ঠিক আছে নি প্রাইসটা? অবশ্যই ঠিক আছে, আমি কিন্তু একদম মানে সুস্থ আমি সবল পুরোই ঠিক হুঁশ জ্ঞানে বলতেছি কিন্তু যাতে করে সবাই ডাবল ডোরের স্বপ্ন, যারা ডাবল ডোর কিনতে চায় স্বপ্নটা আচ্ছা। যাতে পূরণ হয়, এই কারণে আমরা এটা রাখবো মাত্র 67,000 টাকা। মানে আজকে হচ্ছে যে বলা যায় সিঙ্গেল ডোরের প্রাইসে ডাবল ডোর ফ্রিজ জি পাচ্ছেন। সিঙ্গেল ডোর, ইয়েস। আর কিন্তু টাচ সিস্টেম, এটা পুরো টোটালি নন ফ্রস্ট, কিন্তু এক ফোঁটা বরফ জমবে না, আর পুরো টোটালি টাচ সিস্টেম। এটা ফ্রিজটা আমরা আগে দেখেছি, আমরা আগে এটা 85,000 80,000 এরকম বিক্রি করছি। রাইট, এখন আমিও দাম- ভিডিও করছিলাম জি, 80-85 এর মধ্যে। জি জি, এখন আমরা এটা ডিসকাউন্ট মানে দাম কমায় দিয়ে রাখবো হলো মাত্র 67,000 টাকা। মাত্র 67,000 টাকা। জি জি। আর ডেলিভারি সিস্টেমটা প্রথম সৌভাগ্যবান 2 জন, প্রথম সৌভাগ্যবান 2 জন সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবে শুধু এটাতে? এটাতে। আচ্ছা, ওগুলো তো 10 জন পাবে, 10 জন। আর শুধু এটাতে এটা স্পেশাল 2 জন। 2 জন। এটা তো বড় ফ্রিজ, এটা তো অনেক হ্যাঁ, কষ্ট লাগে ডেলিভারি দিতে গেলে। রাইট। এই জন্য আমরা এটাতে সৌভাগ্যবান 2 জন পেয়ে যাবেন, ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রিতে। আর যারা এর পরবর্তীতে নেবেন, আর ডেলিভারি সিস্টেমটা আলোচনার সাপেক্ষে হবে, কারণ এক একজনের এরিয়া এক এক জায়গায়। তোরা বলবে আজকে তো আমরা অনেকগুলো ফ্রিজ নিয়ে কথা বললাম, এছাড়াও যদি কারো কোনো স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে বললে তো দেওয়া যাবে নাকি? হ্যাঁ অবশ্যই, আমাদের 101 লিটারের ফ্রিজটা অ্যাভেলেবল আছে, যেটার দাম হলো 18,900। দেখেন 15,000 টাকায় আমরা ফ্রিজ দিচ্ছি, কিন্তু 15,000 টাকা আমাদের মানে fridge আছে। 15,000 টাকায় ভীষণের নতুন ফ্রিজ? যে নতুন ফ্রিজ আসছে, এটা মানে আমরা পারচেজ করছি, এখনো আমাদের গোডাউনে আছে। আমরা আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে করতে পারেননি সময়ের কারণে ডিসপ্লে করতে পারিনি। আচ্ছা, 15,000 টাকা একদম নতুন ফ্রিজ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মাত্র 15,000 টাকায় আজকে পাচ্ছেন ভীষণের একদম নতুন ফ্রিজ, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকবে? 10 বছর। 10 বছর 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি? জি জি, স্পেয়ার পার্টস 5 বছর এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, এগুলো যারা ঘরে বসে থেকে অনলাইন থেকে পারচেজ করবে কিভাবে করবে? জি, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবে। আমরা ঢাকার মধ্যে হলেও তো আমরা বাসা নিচ পর্যন্ত পাঠিয়ে দিব, ঢাকা সিটির বাইরে হলে তাহলে আমরা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত দিয়ে থাকি। ওকে, প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা ফ্রিজ কেনার আগে অন্তত এই ভিডিওটি একবার হলে দেখবেন। অবশ্যই দেখলে আপনি অনেক টাকা লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। জি জি। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।